বন্ধু গোট ফার্ম। আসসালামু আলাইকুম। বন্ধু গোট ফার্ম ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি মোহাম্মদ শাখাওয়াত হোসেন আপনাদের জানাই আরও একবার স্বাগতম। তো আজকে আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করব আর সেটা হচ্ছে যে আপনি একটি ছাগলের শেড কিভাবে নির্মাণ করবেন। অনেকে জানেন না যে ছাগলের একটি ঘর কিভাবে নির্মাণ করতে হয়, আর সে বিষয়টাই ক্লিয়ার করার জন্য আমি আজকে ভিডিওটা করতেছি। আর যারা জানেন তারা তো ভালোই, তারপরও আমি যেভাবে নির্মাণ করেছি সেই পদ্ধতিটাই আপনাদের দেখানোর চেষ্টা করব। আশা করি সঙ্গে থাকবেন। আর হ্যাঁ, এর আগে আমি একটা ভিডিও দিয়েছি একটা শেডের, ওটা আমার এক কাজিনের, সেই ভিডিওটা আপনারা দেখেছেন ইতিমধ্যে। আর আজকে আমারটা দেখাতেছি। আর এখনও যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না তারা আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করেন, কারণ নেক্সট টাইমে যে নোটিফিকেশানগুলো পাবেন না আপনারা, না পাওয়ার কারণ হচ্ছে সাবস্ক্রাইব না করা। অবশ্যই দেখেন নিচে সাবস্ক্রাইব বাটন আছে, সেখানে ক্লিক করুন। আর এখন আপনাদের দেখাবো, আজকে আমি পুরো বিষয়টাই জানানোর চেষ্টা করব ইনশাল্লাহ। আশা করি আমার সঙ্গে থাকবেন, আর পার্ট টু পার্টই আমি বোঝানোর চেষ্টা করব। আর কোনো প্রবলেম হলে অবশ্যই কমেন্টস করবেন। তো আপনাদের আমি প্রথমে যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে সিঁড়ি দিয়ে শুরু করি। ফার্স্ট টাইম এই যে আমি সিঁড়িটা দেখাচ্ছি, এটা আপনি ছাগলের সিঁড়ি, ছাগল যে উঠবে সে সিঁড়িটা আপনি এভাবে নির্মাণ করবেন। এই যে দেখতে পাচ্ছেন সিঁড়িটা ধারাবাহিকভাবে আমি দেখাতেছি। আর এই যে দেখেন এখানে দেখছেন এটা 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 আমি একটা বিট দিছি। এই বিটটা দেওয়ার কারণ হচ্ছে যাতে ছাগলগুলো যখন উপরে উঠবে সেগুলো যেন নিচে না পড়ে যায়, অর্থাৎ পা পিছলে না যায়, সেজন্য আমি মূলত এইগুলো দিয়েছি। একদিন ধারিভাবে এগুলো আধাত পরপর দিয়ে দিয়েছি। আপনারাও চাইলে এভাবে তৈরি করতে পারেন। আর এটার হাইট আছে আপনার টোটাল 12 ফিট বাই 6 ফিট। কারণ আমি এভাবে নির্মাণ করেছি, আমার একটাই গেট করেছি। তো আপনার চাইলে 2টা গেটও করতে পারেন, আমার সুবিধার্থে আমি একটা করেছি। তো এখানে দেখতে পাচ্ছেন সিঁড়ির তলাতে যে যে আমি বিটগুলো দিয়েছি, বিটগুলো দেখেন, এটা অনেক জোরাল বিট দেওয়া লাগবে, অনেক মোটা বিট দেওয়া লাগবে। বিকজ অনেক এটার উপর দিয়ে অনেক ছাগল উঠবে, আপনি উঠবেন, অনেক গেস্ট আসলে অবশ্যই তারাও উঠবে। সেজন্য এটা অবশ্যই আপনাকে একটু শক্তভাবে বানাতে হবে। সেজন্য অবশ্যই আপনি 3টা এইভাবে ডাব দেবেন। এই 3টা ডাবগুলো আমরা দিয়েছি। আর এটা আছে আপনার 2.5 বাই 3.5 ফিট। আপনারা চাইলে এভাবে করতে পারেন, কোনো সমস্যা নেই, এভাবে নির্মাণ করতে পারেন। এখন আপনাদের আমি মূল বিষয়ে চাইবো যে কতটি পিলার, যে পিলারগুলো দেখতেছেন এগুলো কতগুলো লাগবে। সাপোজ আমি যে বানাইছি, আমার যে 120টা ছাগলের ক্যাপাসিটি, সেটার জন্য আমি 14টা বড় পিলারগুলো বানিয়েছি। এই বড় পিলারগুলো দেখছেন, এগুলোর হাইট হচ্ছে 14 ফিট, অর্থাৎ 14 ফিট উঁচু আমি করেছি। আর এগুলো আপনার আমার 14টা লেগেছে, অর্থাৎ আমার 14টা খুঁটি লেগেছে এই বড়োগুলা, এগুলো 14 ফিটেরগুলো। আর এই যে নিচে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে 7 ফিট, এগুলো আমার 14টা আছে। আর এই যে পিলারগুলো দেখতেছেন এগুলো আছে 4 বাই 4 ফিট। আপনারা এইভাবে 4 বাই 4 ফিট বানাইতে পারেন। আর ঘরের আমার আরেকটা মূল বিষয় বলি যে আমার ঘরটা কত বাই কত ফিট। আমারটা আছে মূলত 15 বাই 34 ফিট। আর হাত বলতে গেলে আপনার 10 হাত বাই 22 হাত, এভাবে নির্মাণ করেছি। আর হ্যাঁ, আরেকটা বিষয় বলি, আপনাদের দেখায় যে এখানে প্রতিটাতে কিন্তু আমি নাট সিস্টেম করেছি, আপনাকে দেখাতে পারতেছি না বিকজ আমার তিরপালটা দেওয়া আছে। হ্যাঁ, এই যে আমি দেখাতেছি, এই যে দেখছেন প্রতিটাতেই কিন্তু প্রতিটা পিলারে আমি নাট সেট করে দিয়েছি, যাতে আমি নাটটা সহজেই যদি নেক্সট টাইমে আমি কোনো প্রবলেমে বা কোনো সমস্যার কারণে যদি আমাকে ঘর চেঞ্জ করতে হয়, সেজন্য আমি যেন এটা চেঞ্জ করতে পারি। সেজন্য প্রতিটাতে এভাবে দেখছেন আমি নাট সিস্টেম করে দিয়েছি।
আর যে জাই তারগুলো দেখছেন, এই জাই তারগুলো আমি 12 টাকা ফিট নিয়েছি, আর টোটাল আমার 104 ফিট লাগছে। এই 104 ফিট নিয়েছি। আপনারা চাইলে এভাবে জাই তার পুরো চারিদিকে দিয়ে দিবেন। আর জাই তারের আমার হাইট দিয়েছি, এখান থেকে হাইট আছে আমার 7 ফিট। আপনার 7 ফিট হাইট দিতে পারেন জাই তারটা। তো আপনারা চাইলে এইভাবে ঘর নির্মাণ করতে পারেন। আর টোটাল কস্ট কত, টোটাল অ্যামাউন্টটা কত, আমি সেটা অবশ্যই নেক্সট ভিডিওতে অর্থাৎ নেক্সট টাইমে জানানোর চেষ্টা করব। এখন আমার ক্যালকুলেশন করা হয় নাই। তো আপনারা দেখতে পাচ্ছেন। আর ঠান্ডার প্রবলেমের কারণে আপনারা এই তিরপালটা ইউজ করবেন, যাতে আপনার ঘরে বাতাস না ঢুকে।